চলো আজকে মাত্র 5 মিনিটে মাইক্রোওয়েভে একটা সুগারলেস হেলদি কেক বানাই। প্রথমে একটা ডিম ভালোভাবে ব্লেন্ড করে তারপর আমি একটা বানানা অ্যাড করে নিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে একটু কফি পাউডার দিয়েছি। চাইলে তোমরা কফি পাউডারটাকে অ্যাভয়েডও করতে পারো। এরপর আমি একটু বেকিং পাউডার, ময়দা আর গুঁড়া দুধ অ্যাড করে নিয়েছি। তারপরে ভালোভাবে এটাকে মিক্স করেছি। এরপরে আমি মধু আর খেজুর অ্যাড করেছি একটু সুইট হওয়ার জন্য। তারপর একটু বাটার অ্যাড করে নিচ্ছি একটু সফট হওয়ার জন্য, আর সাথে একটু নাটস অ্যাড করে নিয়েছি। তারপরে কেকটা রেডি হয়ে গেল বেক করার জন্য। তারপর মাত্র 3 মিনিটের জন্য আমি মাইক্রোওয়েভে কেকটাকে বেক করার জন্য দিয়ে দিচ্ছি। তারপর এই যে দেখো আমার কেকটা রেডি হয়ে গেল। আর তোমরা এই কেকটা বাসায় তাড়াতাড়ি ট্রাই করে ফেলো আর আমাকে জানাতে ভুলো না কেকটা কেমন হয়েছে।